আসসালামু আলাইকুম। র্যাম মোবাইল টেকনোলজির পক্ষ থেকে আমি শাহিদ সবুজ আবারও হাজির হলাম আপনাদের মাঝে সুন্দর একটি কাজ উপহার দেওয়ার জন্য। আজকে আমি আপনাদের মাঝে যে কাজটি উপস্থাপন করব, কাজটি হলো সেটটির মডেল রেডমি S2 এই ফোনটি মূলত ইএমসি রিপেয়ার করার পর নো সার্ভিস প্রবলেম হয়ে থাকে। এছাড়া ইউটিউবে ভিডিও প্লে করলে স্লো মোশনে চলতে থাকে এবং কোনো সাউন্ড হয় না। আজকে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ কাজটি দেখানোর চেষ্টা করব, কিভাবে রেডমি S2 ইএমসি চেঞ্জ করার পর নো সার্ভিস, সাউন্ড প্রবলেম, ইমার্জেন্সি কল ফিক্সড করা যায়। আজকে আপনাদের মাঝে আমি যে কাজটি নিয়ে হাজির হয়েছি, এই কাজটি মূলত একটি হাইড ওয়ার্ক। এই কাজটি মূলত কোনো টেকনিশিয়ান ভাই ইউটিউবে আপলোড করবে না এবং কি কাউকে দেখানোর চেষ্টা করবে না। আমার এই ভিডিওটি ইউটিউবে আপলোড করার জন্য হয়তো অনেক সার্ভিস সেন্টার, যারা আসলে মূলত কাজ শিখিয়ে থাকে মোবাইল সার্ভিসিং রিলেটেড কাজগুলো, যারা মূলত স্টুডেন্টের কাজ শেখায়, তারা হয়তো অনেকভাবে আমাকে কমেন্ট করবে যে কেন আপনি এই কাজটি করলেন। কিন্তু আমি যেহেতু মনে করি আসলে আমরা যারা জিএসএম গ্রুপে আছি বা জিএসএম জগতে আছি, সবাই ভাই ভাই, একে অপরের সাহায্য করব, এটাই আমাদের আসলে মূল কাম্য হওয়া উচিত। কিন্তু আসলে আমাদের টেকনিশিয়ান জগৎ বা জিএসএম জগৎটা বলতে হয়, লজ্জা লাগলেও বলতে হয় যে আজকে এমন একটা পরিস্থিতি এসে গেছে, যদি কোনো টেকনিশিয়ান ভাই বিপদে পড়ে আরেকটা টেকনিশিয়ান ভাই সাহায্য করতে চায় না, বা ছোট ছোট কিছু ফাইলের কারণে অনেক সময় দেখা যায় যে সেটা অনেক বড় বড় প্রবলেম হয়ে থাকে। সেই ফাইলগুলা টেকনিশিয়ান ভাইরা অনলাইনে আপলোড করে থাকে এবং কি সেগুলা বিক্রি করে থাকে। আসলে একটা প্রবাদ বাক্য আছে যে 2 দিনকার বৈরাগী ভাতের বলে অন্য। যাই হোক, আমি কারো সম্পর্কে কোনো বাজে কমেন্ট করতে চাই না, তবে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা টেকনিশিয়ানের প্রতি আমার একটা আহ্বান রইল, আসলে আমরা যারা জিএসএম জগতে আছি সবাই সবাইকে হেল্প করার মন মানসিকতা নেবেন এবং কি সবাই সবাইকে হেল্প করার জন্য যতটুকু সম্ভব চেষ্টা করবেন। মনে রাখবেন, আমরা যারা সিনিয়র লেভেলে আছি, যারা জুনিয়র লেভেলে আছে, জুনিয়র লেভেলে যে টেকনিশিয়ান বাইরে আছে, তারা কিন্তু আমাদের হাত ধরে একদিন আমাদের সমপরিমাণ বা আমাদের চেয়ে উপরে চলে যাবে। আর এটাই আমরা আশা করি যে বাংলাদেশের প্রত্যেকটা টেকনিশিয়ান কাজের দক্ষতা, গুণগত মান অনেক ভালো হোক, সেটা সবার হাত ধরেই। যারা ভালো মানের কাজ করেন, আপনারা যারা ভালো মানের কাজ করেন, সবাই সবাইকে হেল্প করবেন যাতে সবাই ভালো কাজ করতে পারে এবং কি ভালো একটা ইনকাম সোর্স করতে পারে এবং কি দেশে ও দেশের বাইরে বাংলাদেশের এই টেকনিশিয়ান বা জিএসএম গ্রুপ বা জিএসএম জগৎটাকে একটি নক্ষত্র রূপে উজ্জ্বল করতে পারে। আশা করি ভিডিওটি না টেনে ফুল দেখবেন এবং কি আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমি দেখানোর চেষ্টা করব আসলে আমাদের ফোনটিতে মূলত কী প্রবলেম। আমি সরাসরি ইউটিউবে চলে যাব। ইউটিউবে গিয়ে যে কোনো একটি ভিডিও প্লে করব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে ইউটিউবে ভিডিও প্লে করার পর স্লো মোশনে ভিডিও চলতেছে, বাট কোনো সাউন্ড হচ্ছে না। আসলে যারা আমরা ইএমসির কাজ করে থাকি, রেডমি S2 আমার মনে হয় প্রত্যেকটা টেকনিশিয়ান বাই ইএমসি চেঞ্জ করার পর এই প্রবলেমটি সম্মুখীন হয়েছেন। জানি না কয়জনে প্রবলেমটি সলভ করতে পারছেন। আশা করি আমার এই ভিডিওটি দেখলে, ভিডিও অনুসারে কাজ করলে অবশ্যই আপনার প্রবলেমটি সলভ হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ইউটিউবে ভিডিও চলার পর স্লো মোশনে চলতেছে, বাট কোনো সাউন্ড হচ্ছে না।
আর কথা বাড়াবো না, এখন আমি সরাসরি চলে যাব কম্পিউটার ইন্টারফেসে। এখন আমি ইউএমটির কিউসিফায়ার টুলটি ওপেন করব এবং রেডমি S2 বা Y2 গ্লোবাল ভার্সন, অফিসিয়াল গ্লোবাল ভার্সনের যে ফার্মওয়্যার, যে কোনো একটি ফার্মওয়্যার আমি সিলেক্ট করব। আপনারা সার্ভার থেকে রেডমি S2 বা Y2 এই মডেলের যে কোনো একটি ফার্মওয়্যার আপনার ডাউনলোড করবেন, সেটা যে ভার্সনেই হোক, গ্লোবাল ভার্সন, সেটা 9 হতে পারে, 10 হতে পারে, 11 হতে পারে। আপনার যে কোনো একটি ভার্সন ডাউনলোড করবেন এবং ফোনটি ইডিএল মোডে রেখে ইউএসবি কানেক্ট করে ইএমটি কিউসিফায়ারের মাধ্যমে আপনারা ফোনটি ফুল ফ্ল্যাশ করবেন। গ্লোবাল ফার্মার দিয়ে ফ্ল্যাশ করার পর ফোনটি মূলত রান করবে না, কারণ হলো ফোনটির বোর্ড লোডার লক করা আছে। যাই হোক, আপনারা স্টেপ বাই স্টেপ ফুল ভিডিও ওয়াচ করেন। আশা রাখি আপনাদের যদি সাউন্ড প্রবলেম, ইমার্জেন্সি কল বা নো সার্ভিস এ ধরনের কোনো ইস্যু এসে থাকে তো 100% সলভ হবে ইনশাল্লাহ। আমার ফোনটি গ্লোবাল ফার্মার দিয়ে ফ্ল্যাশ করা কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন ফোনটি এখন শুধু এমআই লোগো এসে অফ হয়ে যাবে এবং কি কোয়ালকম ডায়াগনস্টিক পোর্টে চলে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ফোনটি শুধু এমআই লোগো ব্লিঙ্ক করে চলে যাচ্ছে, আর এটাই স্বাভাবিক। এখন ফোনটি কোনোভাবেই ফুল রান করবে না। ফোনটি মূলত যে প্রবলেম ছিল, ফোনটি নো সার্ভিস ইস্যু বা ইউটিউব চলে স্লো মোশনে চলে বা সাউন্ড হয় না। ফোন এই কাজটি করার জন্য আমরা ফার্স্ট স্টেপের কাজটি কমপ্লিট করলাম, জাস্ট এখন আমাদের সেকেন্ড স্টেপের কাজ। আবারও আমি ইউএমটি কিউসিফায়ার ওপেন করব এবং কি রেডমি S2 বা Y2 EMMC রিপেয়ারের যে ফাইলটা, সে ফাইলটি ডাউনলোড করব এবং কি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের প্রয়োজন হলে ডাউনলোড করে নেবেন। আমার ফাইলটি সিলেক্ট হওয়ার পর আমি কাস্টমাইজ অপশনটি ক্লিক করব এবং কি আমাদের ফোনের যে মডেম ফাইলটি আছে, মডেম ফাইলটি আমি আনটিক করে দিব। কারণ হলো এবং কি আমি প্রোটেকশন আইএমই যে অপশনটা, প্রোটেকশন আইএমই ক্যালিব্রেশন ডাটা, এটিও আমি আনটিক করে দিব। কারণ এই দুটি করার পিছনে মূল কারণ হলো যে আমি গ্লোবাল ফার্মার থেকে আমি আমার মডেম ফাইলটি আমি নিব এবং কি আমি ইএমসি চেঞ্জ করার জন্য যে ইএমসি রিপেয়ার যে ফাইলটা, এই ফাইল থেকে আমি মডেম ফাইলটি নিব না। শুধু আমার ফোনটি রান করার জন্য যে সিস্টেম বা আদার যেতগুলো ফাইল আছে, সে ফাইলগুলো আমি নিব এবং আমি আমার মডেম ফাইলটি ইউজ করব আমার গ্লোবাল ফার্মার ভার্সনের যে ফার্মার, সেই ফার্মার থেকে। কারণ হলো এই মডেম ফাইলের কারণেই আমাদের ফোনগুলায় মূলত সাউন্ড প্রবলেম হয়ে থাকে বা ভিডিও স্লো মোশনে চলতে থাকে। আর প্রোটেকশন আইএমই ক্যালিব্রেশন ডাটা, এটার মাধ্যমে মূলত আমরা নো সার্ভিস যে ফিক্সের যে প্রবলেমটা, মূলত আমরা নো সার্ভিসের জন্য প্রোটেকশন আইএমই ডাটা এটা আনটিক করে দেব। এক্ষেত্রে হয়তো আপনাদের মাঝে একটি প্রশ্ন জাগতে পারে যে ইএমসি রিপেয়ার ফাইল দিয়ে ফ্ল্যাশ করার পর গ্লোবাল ফার্মওয়্যারের যে মডেম ফাইলটা, এটা দিয়ে ফ্ল্যাশ করলেও তো শুধু হবে। বাট এখানে একটা কিন্তু বা কথা আছে বা কথা রয়ে যায়, সেটি হলো আপনি ইএমসি রিপেয়ার ফাইল দিয়ে ফ্ল্যাশ করার পর যদি আপনি গ্লোবাল ফার্মওয়্যারের মডেম ফাইলটি দিতে চান, সেক্ষেত্রে হয়তো আপনার বেসব্যান্ড আননোন হতে পারে। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন
যে ছোট্ট একটি কাজের কারণে আসলে কত বড় ফল্ট বা একটি ফোনের সমস্যা হতে পারে। আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে বা আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। আমার ফোনটি ইএমসি রিপেয়ার ফার্মওয়্যার দিয়ে ফ্লাশিং কমপ্লিট। এখন আমি দেখানোর চেষ্টা করব যে আমার ফোনটির যে প্রবলেম ছিল, সমস্যাটি সলভ হয়েছে কিনা। ফোনটিতে আমি প্রাথমিক অবস্থায় সেটা বোঝার কমপ্লিট করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফোনটিতে নেটওয়ার্ক দেখাচ্ছে এবং আমি ডায়াল অপশনে গিয়ে দেখব আমার ফোনটি প্রপারলি নেটওয়ার্ক কাজ করছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার নেটওয়ার্কটি প্রপারলি কাজ করতেছে এবং এখন আমি আপনাদেরকে আইএমই দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন গেট আনএবল টু আইএমই, গেট আনএবল টু আইএমই। আশ্চর্য হলেও সত্য যে এই সিস্টেমে কাজ করার পর হয়তো আপনার ফোনে আইএমই যদি নাও থাকে, তবু আপনার দুটা সিমই কাজ করবে, 100 কাজ করবে এবং ওয়ার্ক করবে। এবং কি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার যে ইউটিউবের স্লো ইমোশনের যে সমস্যাটা ছিল সেটি সলভ হয়ে গেছে এবং কি আমার ইউটিউবের ভিডিও ফুললি ফ্রেশভাবে চলতেছে এবং আমার ইউটিউবের ভিডিওতে সাউন্ড আসতেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও কোনো সুন্দর একটি কাজ নিয়ে হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।